নমস্কার। আমি আজকে একটা পিঠা তৈরি করব। জল বসিয়েছি, জলটা ফুটে যাচ্ছে। আমি একটা আজকে পিঠার রেসিপি তৈরি করব। এই যে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই যে আমি গরম জলে করে নিয়ে এসছি। এবার এই যে পুরো গরম, ঢলা যাচ্ছে না। বানাবো কুলি। আর সুশি। নমস্কার, আমি সবিতা। আমি আজকে বানাচ্ছি সুশি পিঠা। সুশি পিঠা আমি গুঁড়াটা গরম জলে ফুটিয়ে এরকম ময়দার মতন মেখে নিয়েছি। মেখে এবার এরকম করে লেচি কেটেছি। কেটে এরকম লম্বা লম্বা করে লেচি বানিয়ে, এই যে লম্বা লম্বা লেচি বানিয়েছি। এই যে অনেক বানিয়ে রেখেছি। এবার আমি কাটবো সুশি। আমি অনেক ছোটবেলায় শিখেছি। এই যে বাঁ হাতটা দিয়ে আর ডান হাত দিয়ে ডলা দিতে হয়। হাতে একটু গুঁড়া লাগিয়ে নিতে হয়। মানে এরকম সুশিগুলি হইলে খুব সুন্দর হয়। এই একটা আমি কেটেছি, সে একটা আমি এই হাতে করে দেখাচ্ছি। এই যে এক একটা ডলায় এক একটা সুশিই হবে। এই যে সুশি কাটছি। এই যে সুশি। গুড় দুধ আগেই জাল দিয়ে রেখেছিলাম। সুশি পিঠা কাটা হয়ে গেছে। এবার দিচ্ছি দুধ। আগে 3 প্যাকেট এনে জাল দিয়ে রেখেছিলাম।
পৌষ সংক্রান্তিতে, আর করা হয়নি। জাল দিয়ে দিয়ে ঘন হয়ে গেছে। এবার দেবো সুজিটা। একদম দানা দানা। টকবক করে ফুটছে এই যে পিঠা। একটা সুশিও বলবে না। এই যে আর একদিন করেছিলাম আঙ্গুলে কাটা সুশি, এরকম করে করে আঙ্গুল দিয়ে কেটে কেটেছিলাম চাউলের দানার মতন। একটু পাতলা পাতলা নামাতে হবে, না হলে পুরো জমে যাবে। নতুনটা জল ভরা নেই, জল ভরে নি, জল ভরি জল ভরা হয়েছে, জলটা ভরি তারপরে যাবো। খাবি খাবি, ওই জল ভরে নি, জল ভরে নি, বস জল